बसंत सुहावन आली री आयो, बसंत सुहावन आवड़ी सखियां सब हिल मिल के, आवड़ी सखियां सब हिल मिल के, नए नए रंग सो बसन रंगावन आली री आयो, बसंत सुहावन। नई बहार नई ऋतु लागी, नई नई छब्बीस पिया को रिझावन आली री आयो, बसंत सुहावन। आवकी बसंत पिया अंगन में आयो, आवकी बसंत पिया अंगन में आए, मोघड़ फाग मचावन, मोघड़ फाग मचावन, भई तुड़ा बतिया की कृपा, भई तुड़ा बतिया की कृपा, काहे ना होली की धूम मचावन, धूम मचावन, धूम मचावन, धूम मचावन, धूम मचावन, ऋतु बसंत की धूम मचावन, ऋतु बसंत की धूम मचावन आली री आयो, बसंत सुहावन आली री आयो, बसंत सुहावन आली री आयो, बसंत सुहावन। দর্শক বন্ধু, ছোট্ট একটি বিরতির পর ফিরে এলাম হাই নিউজ নিবেদিত এবং কবি গীতিকা সুরকার শিল্পী সুব্রত ঘোষাল পরিচালিত সুরের আকাশের আজকের বিশেষ অনুষ্ঠান এসো খেলি রঙকে নিয়ে। হ্যাঁ, আমরা তো সকলে একেবারে রঙিন হয়ে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিরতির পর কিন্তু এই অনুষ্ঠানে অনেক নতুন শিল্পী এসে গেছেন। আমরা একে একে তাদের সঙ্গে পরিচিত হব, আর যার গানের রেশ নিয়ে আমরা বিরতির পরে ফিরে এসেছি, আগে তার সঙ্গে পরিচিত হই। ওহ, মনটা একেবারে ভরে গেছে মঞ্জুতি। তিনি আর কেউ নন, ভারতবর্ষের প্রখ্যাত সঙ্গীত শিল্পী গিরিজা দেবীর শিষ্যা শিল্পী মঞ্জু ঘোষ। আমি ওনারই সুরে গানটা গাইলাম। এটা ওনারই সুর দেয়া, তুরাবজির রচনা। প্রথমটা হচ্ছে রাগ সাহানা, দ্বিতীয় স্ট্যান্সা হচ্ছে রাগ বাহার, তৃতীয়টা হচ্ছে রাগ বাসা, আর লাস্ট স্ট্যান্সা হচ্ছে রাগ কাফি। মন ভরে গেল একেবারে। একেবারে আমার ডান পাশে রয়েছেন সঙ্গীত শিল্পী মানবেন্দ্র চক্রবর্তী। মঞ্জুদির পাশেই রয়েছেন সঙ্গীত শিল্পী এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মনীষা চক্রবর্তী। নমস্কার। আর ঠিক আমার পাশেই রয়েছে কবি ও বাচিক শিল্পী শ্রীপর্ণা। যন্ত্রণের সঙ্গে যে সমস্ত শিল্পী বন্ধুরা ছিলেন তারা তো রয়েছেনই আমাদের সঙ্গে। প্রত্যেককে জানাই, যারা নতুন শিল্পী এসেছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। এরপরে আমরা যাব বিশেষ একটি কবিতায়। হ্যাঁ, আজকের দিনের উপযোগী কবিতা এবং আজকের আমাদের অনুষ্ঠানের শিরোনামের উপযুক্ত কবিতার নাম এসো খেলি রং, রচনা কবি শিল্পী সুব্রত ঘোষাল। এই বিশ্ব চরাচরে অনন্ত অসীমের মাঝে যুগ যুগ ধরে ধ্বনিত হয় প্রেমময় বংশী বদনের বংশীধ্বনি। যে ধ্বনি
শুধুমাত্র দাপুরে রাধাকৃষ্ণের প্রেমলীলায় সীমাবদ্ধ নয়। যে ধ্বনি অনন্ত প্রেম, বিরহ, ব্যথা বেদনার সুর তোলে কালে কালে। যে ধ্বনি প্রকৃতির সাথে মানুষ, মানুষের সাথে মানুষ এবং মানুষের সাথে বংশীবদনের একাত্ম হওয়ার কথা বলে, মহামিলনের কথা বলে। প্রকৃতিতে 6টি ঋতুর মধ্যে একমাত্র বসন্ত ঋতুতে এই ধ্বনি মধুর থেকে অতি মধুর ধ্বনিতে কথা বলে। যে ধ্বনিতে মাতাল হয়ে প্রকৃতি সেজে ওঠে রঙিন বসনে, নব যৌবনে, নব আলিঙ্গনে, ফাগুনে আগুন এনে, এবং সেই সঙ্গে প্রকৃতির সাথে মানুষও সেজে ওঠে রঙিন বসনে, অন্তরে বাহিরে। রাঙিয়ে দিয়ে যাওয়ার ডাক পড়ে ঘরে বাইরে আবাল বৃদ্ধ বনিতার মধ্যে। দিকে দিকে কে যেন রঙের ছোঁয়ায় বলে যায়, আজি ভরা যৌবনে ফাগুন এনে, বনে বনে মনের কোণে ওরে কে দিয়ে যায় দোল, ওরে কে দিয়ে যায় দোল। স্মৃতির পাতায় উড়িয়ে ওড়না, ধিতাং ধিতাং বাজিয়ে বাজনা, কে বাজায় মাদল, ওরে কে দিয়ে যায় দোল, ওরে কে দিয়ে যায় দোল। কিংবা কে যেন বলে যায়, বসন্ত বিহারে বলে মন আহারে, রঙিন বাহারে যৌবন কিনারে, কে দিয়ে যায় দোল, ওরে কে দিয়ে যায় দোল। বসন্তের উন্মুক্ত আকাশে বাতাসে কান পেতে শোনা যায়, আজি হোলির দিনে যেও না চলে, এসো খেলি রং। তোমার আমার এই রঙের খেলায় প্রকৃতি দেবে হাত বাড়িয়ে, রঙে রঙিন হয়ে পাবো নতুন জীবন। সারা বছরের একঘেয়ে জীবনের সকল দুঃখ ব্যথা বেদনা ভুলে খুঁজে পাবো আবির রঙের ছোঁয়ায় রঙিন উদ্যম, রঙিন স্বপ্নের দিশা। যখন চৈত্রের ঝরা পাতা এই উদাস মনে নীরবে কিছু কথা বলবে না, ঝরে যাওয়ার অভিমানে কাঁদবে না, মনের কোণে ধ্বনিত হবে, রাঙিয়ে দিয়ে যাও, যাও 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 গো এবার যাবার আগে। তখন শুধু মনে পড়ে যমুনায় ঢেউ তুলে অনেক দিনের পরে কানু বাজায় বাঁশি বৃন্দাবনে। কিছু ঢেউ রাধার মনে, ফাগুন এনে ক্ষণে ক্ষণে ছড়ায় আবির মনের কোণে, ফোটায় ফুল সুবাস এনে, একুল ওকুল দুই কুলেতে ছলাৎ ছলাৎ ছন্দ এনে। যমুনাও আপন মনে গান ধরে ভরা যৌবনে, জীবন দোলায় গানে গানে বাঁশির সুরে চেতন এনে, দিনে রাতে ক্ষণে ক্ষণে তোলে ঝড় মনে মনে, বলে ওরে কে দিয়ে যায় দোল, ওরে কে দিয়ে যায় দোল। কেমন লাগলো কবিতাটি? আমার তো মানে পাঠ করতে ভীষণ ভীষণ ভালো লাগলো। সত্যি এইটুকুই বোধহয় পরম পাওয়া আমাদের, তাই না? এরপরে যাব গানেতে, এবং শিল্পী মানবেন্দ্র চক্রবর্তী। আমি শ্রদ্ধেয় সুব্রত ঘোষালের কবিতার রেস ধরে আমি গানটি গাইছি। রাঙিয়ে দিয়ে যাও যাও গো এবার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি আমি রাখছি এই অনুষ্ঠানে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা জাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে। মেঘের বুকে যেমন মেঘের মন্দ জাগে, বিশ্বনাথের কেন্দ্রে যেমন ছন্দ জাগে। তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে জাগিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। আহা, আর সত্যি তো তাই যে এই যে রং খেলা, এটা তো শুধু বাইরের রং নয়, আমরা আমাদের মন্তরকে যদি সেই রঙে, প্রেমের রঙে রঙিন করে তুলি, তবেই কিন্তু আমাদের রং খেলা সার্থক, তাই না? এরপর যাব সঙ্গীত শিল্পী মনীষা চক্রবর্তীর কাছে। বৃন্দাবনে কলসিকাকে জলানিতে যমুনাতে, জলানিতে যমুনাতে ঘুম চোখেতে রাধা যায়। বৃন্দাবনে কলসিকাকে জলানিতে যমুনাতে, জলানিতে যমুনাতে ঘুম চোখেতে রাধা যায়। বৃন্দাবনে কলসিকাকে।
দারুণ। গানটির গীতিকার আর সুরকারের নাম জানবো না? হ্যাঁ, আমি সেটা বলতে যাচ্ছিলাম। আমাদের সকলের প্রিয় দাদা সুব্রতদার কম্পোজিশন, এবং এটা ওনারই কণ্ঠে আছে ইউটিউবে, আপনাদের কাছে প্রেজেন্ট করলাম। থ্যাংক ইউ সুব্রতদা। একটা কথা বলি, কথা এবং সুর শুনে মনে হচ্ছে যে গানটা মানে কার আর কি, আমি বলতে যাচ্ছিলাম, বলুন লেখকের নামটা। ধন্যবাদ। সত্যি, নবীন বসন্তে নবীন কিশোর বৃন্দাবনে হোলি খেলার শুভ সূচনা করেছিলেন। পদাবলী সাহিত্যে আমরা রাধা এবং শ্রীকৃষ্ণের, মানে রাধিকা এবং শ্রীকৃষ্ণের যে হোলি খেলার চিত্র পরিস্ফুট হতে দেখি, আমরা সেই রকমই একটি কবিতা পাব শ্রীপর্ণার কাছে। শ্রীপর্ণার একটি বই বেরোচ্ছে, শ্রীপর্ণার পদাবলী। জানি না অবশ্য সেই বইয়ের মধ্যে কি আছে, আমরা সবাই অধীর আগ্রহে প্রতীক্ষা করছি। আগামী বইমেলায় পাওয়া যাবে বইটি, এবং যেমন বাংলায় রচনা করেছে ঠিক তেমনি ওর বন্ধুদের জন্য, বন্ধুদের অনুরোধে ইংলিশ ভার্সানও পাবো। চলো চলে যাই আমরা সেই রকমই একটি কবিতায়। অনেকটা সুব্রতদার গানের রেশ ধরেই আমার এই লেখাটি। এখন মনে হচ্ছে যেন দুটো একসঙ্গেই যেন করা হয়েছিল, কিন্তু রচনা করার সময় কেউ কাউকে চিনতাম না, মানে জানতাম না যে এই গানটাই আমার আগে করা হবে। সেরকমই একটা কবিতা। কবিতাটির নাম রঙের আগুন। ফাগুন আগুন নিয়ে আসিল কি ওই রাই, জল ছল ছল পায়ে পলাশ গাঁথিলি কই, প্রভাত বেলাতে মালতী কুঞ্জে ভ্রমরা আসিল উথলি মোর, আয় সখী আয় দেখিবি আবার মন মাঝি তোর ডুবিল ওই, যমুনার জল সেজেছে আবার, কোকিল কুহরি ওঠে বারবার, সাঁঝের আকাশে সোনা মন মেখে স্মৃতি সুখ পুড়ে উঠেছে চাঁদ। সখী গাগরি থাক না পিছে, লহরি গণনা মিছে, ফাগের রঙেতে আয় মাধবী রাঙাই, এতকাল খেলা ভুলে হিসেবে জীবন দোলে, বৃথা মলি কানু দুঃখে কাজল আখরে টুটে, যমুনার জলে দেখ বাজিছে সানাই, পলাশে ফাগেতে আয় অঙ্গ রাঙাই, সই পলাশে ফাগেতে আয় অঙ্গ রাঙাই, সই পলাশে ফাগেতে আয় অঙ্গ রাঙাই। রক্তিম হয়ে গেছে গগন, তেমনি যমুনার জল, তেমনি বৃক্ষলতা। পরপর যা শুনছি, এরপরে আবার চলে যাই সঙ্গীত শিল্পী মনীষা চক্রবর্তীর কাছে। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো।
বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। আহা আহা, উফ, বসন্ত ঋতুর উজ্জ্বল ছবি তো এই গানে পরিস্ফুটে একেবারে, যেন মনে হচ্ছে যে একদম চোখের সামনে সেই ছবিকে আমরা দেখতে পাচ্ছি, তাই না? এরপরে চলে যাব সঙ্গীত শিল্পী এবং হাই নিউজের রিপোর্টার মানবেন্দ্র চক্রবর্তীর কাছে। আচ্ছা, আমি এবার একটি প্রেমের গান গাই। বসন্ত মানে প্রেম আর কি, সব জায়গায় অন্যতম প্রেম অঙ্গ বিরাজমান। বসন্তের। সমস্ত জায়গাতে প্রেম বিরাজমান। তো আমি বহুদিন একটি পুরনো গান গাইছি তরুণ বন্দ্যোপাধ্যায়ের। বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, চাঁদ মুখ দেখে কলঙ্ক হোক না তাও এসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম। কোয়েল বসন্তে না গেয়ে গান থাকতে পারে কি, কোয়েল বসন্তে না গেয়ে গান থাকতে পারে কি, শুনলে নুপুরবাসীকে নীরব রাখতে পারে কি, যৌবন হলো সাগর তারি দোলায় ভেসেছিলাম, যৌবন হলো সাগর তারি দোলায় ভেসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম। এই প্রেমের ফুল যদি চাই কাঁটাকে আর ভয় কি পায়, এই প্রেমের ফুল যদি চাই কাঁটাকে আর ভয় কি পাই, তোমরা মিথ্যে করে ভাবছো যাকে সত্যি করে যাই, সত্যি করে যাই। যাই যা হারিয়ে আর কখনো ফিরবে না সে তো, যাই যা হারিয়ে আর কখনো ফিরবে না সে তো, যদি যাই তোরি ডুবে তীরে আর আসবে না সে তো, আমি কান্নাকে ভালোবেসে সেই দিন হেসেছিলাম, আমি কান্নাকে ভালোবেসে সেই দিন হেসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, চাঁদ মুখ দেখে কলঙ্ক হোক না তাও এসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম, চাঁদ মুখ দেখে কলঙ্ক হোক না তাও এসেছিলাম, বদনাম হবে জেনেও তবু ভালোবেসেছিলাম। বাহ, দর্শক বন্ধু, এবার তো একটু সময়ের দিকে তাকাতেই হবে, কারণ সময়ের কাছে আমরা বড়ই ঋণী। হাই নিউজ নিবেদিত এবং কবি গীতিকার সুরকার শিল্পী সুব্রত ঘোষাল পরিচালিত এসো খেলি রং এই অনুষ্ঠান থেকে এবার আমরা বিদায় গ্রহণ করব, কিন্তু বিদায়ের সময় আমরা শ্রীপর্ণার কবিতার রেশ নিয়ে যাব অনুষ্ঠান শেষ করতে। আর তার আগে বলি যে শ্রীপর্ণা কিন্তু যে কবিতাটি আমাদের শোনাবে সেই কবিতাটিতে ও পাঠ করে ও ডিপার্টমেন্ট অফ হিউম্যান আর্টসের প্রোগ্রামে পুরস্কার লাভ করেছিল। আর বিরতির আগে যে সমস্ত শিল্পী বন্ধু ছিলেন আমাদের সঙ্গে এবং এখন যারা আছেন
তাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ জানাই অনুষ্ঠানটিকে এত সুন্দর করে দেওয়ার জন্য। আর ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠানের পরিচালক অর্থাৎ কবি শিল্পী সুব্রত ঘোষালের না একজন গুণী মানুষকে, যিনি আমাদের এই দোলের উৎসবকে আরও রঙিন করে দিলেন, তাই না? আর ধন্যবাদ জানাই আমাদের সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের, যারা ছাড়া আমরা আপনাদের সম্মুখে উপনীত হতে পারতাম না। হাই নিউজ চ্যানেলকে তো অবশ্যই, এবং সঙ্গে আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলা, যে আমরা সবাই ভেষজ রং ব্যবহার করব এবং রং খেলার সময় কিন্তু একটু সতর্ক থাকব, যেন আমার আনন্দ অপরের নিরানন্দের কোনো কারণ কোনোভাবেই না হয়। অবশ্যই, 100%। আর আমরা যেন প্রেমের রঙে রঙিন হয়ে সমগ্র বৎসর এইভাবেই থাকতে পারি, মানুষের প্রতি মানুষের ভালোবাসায়। সমস্ত অন্যায় দূরীভূত হোক, সমস্ত আবর্জনা দূরীভূত হোক, আমরা সম্প্রীতির সূত্রে যেন গ্রথিত হই। আমার পরবর্তী নিবেদন ফাগুন খেলা। কেমন আছিস জুলেখা? ভালো আছিস কি? জানিস, আজ অনেক দিন পরে ঝিলামের কাছে গেছিলাম। সে আগের মতোই উচ্ছল, রূপলি আঁচলে লাল বাঁধা, আঁচলটা হাওয়াতে দোলা খাচ্ছে খাচ্ছে আর খাচ্ছে। রূপো আর লাল মুখোমুখি মাখামাখি, কি ভালোই যে লাগছিল। জানিস, পাশের হাওয়াগুলো মুখে পড়ছিল, চুলে পড়ছিল, উমনো ঝুমনো করে দিচ্ছিল, সেই আগের মতো। শুধু ঝিলামের লালটা বড্ড বেশি লাল লাগছিল, যেন কোনো রঙের কারখানা থেকে ঢেলে দিয়েছে টকটকে থোকা থোকা লাল। আমরা কিন্তু বরাবরই একরকম, তাই না? একই বছরে আমার শাদি আর তোর নিকাহ, একই সাথে ছেলে মেয়ে। তোর ভাইয়া মিলিটারিতে আর আমার ভাইজান জেহাদিতে, জঙ্গি। আসলে লাল রঙের কারখানাতে দুজনেই, অন্য অন্য নামে। সেদিন থেকে চলল তোর আর আমার আড়ি, বালির পরে বালি দিয়ে তাসের বাড়ি বানিয়ে দুজনেই ভাবলাম ভালো আছি। মরচে পড়া তোরংটা স্মৃতিগুলোকে জড়ায় আর ভাবে বেঁচে আছি, বেঁচে আছি বৃষ্টি বেলায়, বেঁচে আছি নোনা ধরা গন্ধে, বেঁচে আছি কদম মাখা সন্ধেগুলোতে। জুলেখা, আজ ভুলবি আড়ি? আয়, আবার নতুন করে স্বপ্ন বাঁধি, সবাই মিলে ফাগুন খেলি আয়। পিচকারিময় লাল লাল রং রক্তে রাঙা, আকাশ ভরা স্বপ্ন আবির সিঁদুর মাখা, খেলবি আয়। রং সদাগরের সব রং শুষে নেব, মুছে নেব, জীবন দিয়ে ধুয়ে নেব। মুছে গেলে সব লাল, হাসি দিয়ে খেলবো, খেলবো পান্না দিয়ে, খেলবো পরাণ নিয়ে। খেলতে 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 একদিন সব বেড়া ভেঙে যাবে, সব নদী বন্যা ভাঙবে কাঁটা তার। কোনোদিন আর লাল হবে না ঝিলাম, রক্ত মাখবে না শতদ্রু। আমার সিঁথি ধোয়া জলে আর রাস্তা ধোয়া হবে না। তোর চুরি ভাঙার আওয়াজে সকাল হবে না কারখানায়, জেহাদি হবে না কেউ। সৈনিকের হাতে ফুল থাকবে, ভালোবাসা থাকবে, শেষ হয়ে যাবে সব রক্তের কারখানা। হাতের ওপর হাত রেখে মানুষগুলো জুড়বে, জুড়বে। টুকরো টুকরো মেঘের বদলে একটা বড় মাঠ পাবো, আর পাবো দাগহীন এক পৃথিবী মানুষ। হয় না জুলেখা, আরি ভুলে আজ সবাই মিলে ফাগুন খেলি। হয় না জুলেখা, আজ সবাই মিলে ফাগুন খেলি। রঙিন স্বপ্নে রাঙানো এ বিকালে তোমার হাতটা নয় ধরলাম,